চলুন এই ভিডিওতে আমরা টুইটারের সাউন্ড টেস্ট করি। আর টুইটার কীভাবে ইনস্টল করতে হয় সেটা আপনারা দেখার জন্য আমার আই কার্ডে দেওয়া পুরোনো ভিডিওটাও দেখে নিতে পারেন। Assalamualaikum friends, welcome to my YouTube channel. If you are new to my channel, please subscribe and press the bell icon so you'll never miss my next videos. তো বন্ধুরা, অ্যাকচুয়াল সাউন্ড পেতে আপনারা আপনাদের হেডফোনটা ইউজ করতে পারেন, তাহলে ভালো সাউন্ড পাবেন। চলুন স্টার্ট করি। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো দাম অনুযায়ী আমার কাছে সাউন্ড কোয়ালিটি ভালোই মনে হলো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর বন্ধুরা, আপনারা ভালো থাকবেন আশা করি, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি কথা, আপনারা নিরাপদে গাড়ি চালাবেন, নিজেরা নিরাপদ থাকবেন, অন্যকেও নিরাপদ রাখবেন। আসসালামু আলাইকুম।